শেয়ার করছি অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপির রোস্ট। এই জন্য 4 মগজ পোস্ত, আদা, কাজু, কাঁচা লঙ্কা, টমেটোর একটা পেস্ট বানিয়ে আগের থেকে নুন দিয়ে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নেব। আর তারপরে এর সঙ্গে পেস্ট, লবণ, চিনি আরও কিছু মশলা দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। এবার এই মিশ্রণের সঙ্গে যে ভেজে রাখা ফুলকপিগুলো ছিল সেগুলো দিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রাখবো। অন্যদিকে সাদা তেলের মধ্যে বিশেষ কিছু ফোড়ন দিয়ে দিলাম, আর ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়লে ম্যারিনেট করা ফুলকপিগুলো দিয়ে দিলাম। সামান্য গরম জল দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নেব। আর কষানো হলে আবারও গরম জল দেবো, তবে খুব বেশি জল দেবো না। শেষে ছড়িয়ে দেবো ধনেপাতা। ফুলকপিগুলো সেদ্ধ হয়ে এলে ওভেন বন্ধ করে 10 মিনিট রেস্টে রেখে